দিয়েছিলাম কয়েক সেকেন্ডের জন্য। তোমরা যদি ওই ভিডিওটা স্কিপ করে থাকো তাহলে প্লিজ আমরা নিচে ডেসক্রিপশন বক্সে লিংক দিয়ে দেবো, তোমরা সেখান থেকে চেক করে দেখে নিতে পারো। সেটা কিন্তু টান টান উত্তেজনার খেলা হয়েছিল, তোমরা দেখে নিও। 8টা ধরা। হাই ফ্রেন্ড, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। তোমরা দেখছো আমাদের ইউটিউব চ্যানেল এমডি ওয়ার্ল্ড বাই দীপান্বিতা। দেখো আজকে আমরা আবার চ্যালেঞ্জ ভিডিও নিয়ে এসেছি তোমাদের সামনে। আজকের চ্যালেঞ্জ কিন্তু খুব ভাইটাল হতে চলেছে এবং ভীষণ মজাদার হতে চলেছে। তার কারণ হচ্ছে আজকে আছে চিকেন ললিপপ, ভীষণ প্রিয়, আমার ফেভারিট। এবং সঙ্গে আছে অনেক পকোড়া, অনেক চিকেন পকোড়া। তোমরা দেখতেই পাচ্ছ। তো দেখো আমার সোনামাও চলে এসছে। তোমাদের দাদা ভাইয়ের 4টে ললিপপ চিকেন, আমার 4টে চিকেন ললিপপ আছে, তার সঙ্গে স্যালাড আছে, সস আর আছে চিকেন পকোড়া। তো পকোড়া 8টা করে, তোমার দাদা ভাইয়ের 8টা, আমার 8টা। তো একসঙ্গেই রেখেছি আমরা, গুনে গুনে পরে খাবো, আর ক্যামেরা তো থাকছেই সাক্ষী হয়ে। হ্যাঁ, আর সঙ্গে থাকছে চিকেন ললিপপ। তো খুব বড় বড় এগুলো, হ্যাঁ ভীষণ বড় বড়। আমি ভেবেছিলাম যে ছোট ছোট হবে ললিপপ গুলো, কিন্তু না, ভীষণ বড় বড় চিকেন ললিপপ গুলো। আর সোনামাও চলে এসেছে, সোনামা এখন স্যালাড খাচ্ছে আমাদের সঙ্গে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আর ভালো লাগলে অবশ্যই লাইক করো, আর কমেন্ট করতে একদম ভুলো না, আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। পাশে যে বেল আইকনটা আছে সেটাতে হিট করে দেবে, যাতে আমরা নতুন নতুন ভিডিও আপলোড করলে সবার প্রথম তোমরা দেখতে পাও। এবং সবাইকে একটু সাবস্ক্রাইব করার রিকোয়েস্ট করো তোমরা সবাইকে, তোমাদের যত বন্ধু বান্ধব আছে, যাতে আমাদের চ্যানেলটা আরো গ্রো করতে পারে এবং আমরা আরো সুন্দর সুন্দর ভিডিও তোমাদেরকে উপহার দিতে পারি। তো আর বেশি কথা বলবো না, চলো চ্যালেঞ্জটা শুরু করা যাক। দেখা যাক আজকে কে জেতে। আর শাস্তি আছে, ঠিক আছে, সেটা পরে বলবো। আজকে প্রথম থেকে আমরা কিচ্ছু রিভিল করব না, পরে গিয়ে দেখবো যে জিতে যাবে যে হেরে যাবে, সেটা আমরা তোমাদের উপরে ছাড়বো আজকে। যে জিতবে তার কি করা উচিত, আর যে হারবে তার কি করা উচিত, তোমরা কমেন্ট করবে। তারপরে তাই নিয়ে আমরা একটা ভিডিও করে তোমাদের সঙ্গে শেয়ার করব সেটা। ঠিক আছে, প্রত্যেকদিন আমরা নিজেরা শাস্তি দিই, কিন্তু আজকে আমি বলবো যে তোমাদের উপরে ছাড়বো, তোমরা যা বলবে সেটাই আমরা পরে করব। তো চ্যালেঞ্জ ভিডিওটা তাহলে স্টার্ট করা যাক, মানে খাওয়াটা শুরু হয়ে যাক। আর সব ফিনিশ করার পরে করে দেখাতে হবে যে মুখে আছে কিনা। যার মুখে থাকবে সে হেরে যাবে, আর যার মুখে থাকবে না সে জিতে যাবে। আর বেশি বকবক করবো না, চলো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি তোমাদের খুব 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 ভালো লাগবে। তো চলো শুরু করা যাক গেমটা, দেখি কে জেতে। হ্যাঁ একদম, চলো 1 2 3 স্টার্ট। কত বড় ললিপপ গুলো দেখো। আজকে বন্ধুরা আমি জিতবো। ললিপপটা খুব ভালো লাগছে, খুব ভীষণ টেস্টি। এই দেখো রেফারি চলে এসছে আমাদের, এই যে রেফারি। দেখা যাক কে জেতে। রেফারি কিন্তু দেখছে।
ললিপপ আসলে ললিপপ গুলো অবশ্যই লাইক করে দিও বন্ধুরা, এত কষ্ট করে ভিডিও আনছি, প্লিজ লাইক করে দিও। রেপারি কিন্তু রেপারির কাজ করছে, এটা দেখেছো তো? একবার ওখানে একবার এখানে। ললিপপ ফিনিশ, এবার পকোড়া।
যার ফেভারিট সে এখনো পারেইনি। আমি আরামসে খাচ্ছি, আমার ভীষণ ফেভারিট তো। আর তোমাদের দাদাভাই ফেভারিট না বলে ঝটাফট খেয়ে নিয়েছে। আমি একটু মানে অনুভব করে খাচ্ছি আনন্দ সহকারে। প্রতিযোগিতায় সে অনুভব করার জায়গা নেই কি? আগে একটা খেলাম, একটা আমরা একটা খেয়েছি। একটা তিনটে। আমি হেরে গেলাম। চারটে। আমার খাওয়া বেশি হয়ে যাচ্ছে এবার, খাওয়াটা বেশি হয়ে যাচ্ছে। কেন? জাম হয়ে যাচ্ছে আস্তে আস্তে। পাঁচটা। তোমাদের দিদিভাই হেরেই গেছে। আমি পারি তোমার সঙ্গে, শুধু পারবো একমাত্র বিরিয়ানিতে। আর খুব কষ্ট করে চাউমিনে জিতেছিলাম কয়েক সেকেন্ডের জন্য। তোমরা যদি ওই ভিডিওটা স্কিপ করে থাকো তাহলে প্লিজ আমরা নিচে ডেসক্রিপশন বক্সে লিংক দিয়ে দেবো, তোমরা সেখান থেকে চেক করে দেখে নিতে পারো। কয়েক সেকেন্ডের জন্য আমি জিতেছি আর তোমাদের দাদাভাই হেরে গেছিল। সেটা কিন্তু টান উত্তেজনার খেলা হয়েছিল, আমরা দেখে নিও। এই যে 6টা আর 2টো বাকি। আটটা। ললিপপ খেয়ে নিয়েছি, পেটে আর জায়গা নেই। কত বড় বড় ললিপপ ছিল। পরে খেয়ে নেবো, এখনই খেতে হবে। তুমি তো জিতেই গেছো, আমার আবার খাবার কি ব্যাপার? নষ্ট করা যাবে না বন্ধুরা, পয়সা দিয়ে কেনা জিনিস নষ্ট করবো খেতে হবে। নষ্ট করবো কেন? পেটও জ্যাম, জিতেও গেলাম। তোমরা কমেন্ট করে জানিও কি করা যায়। আমি তোমাদের উপর ছেড়ে দিলাম বন্ধুরা। এই যে পকোড়া। ঠিক আছে বন্ধুরা,
তো আমি জিতে গেলাম, তোমরা দেখলে, তোমরা কিন্তু কমেন্ট করে, বারবার বলছি কমেন্ট করে জানিও কি করব, শাস্তি দেব না ও আমাকে গিফট দেবে না কি হবে, তোমরা শুধু লিখে একবার জানিও। আমি সেই ভিডিওটা আবার তোমাদের সঙ্গে শেয়ার করব, যে কি হলো না হলো সব তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আমাদের চ্যানেলটা আবার বলছি, লাইক কমেন্ট শেয়ার এন্ড সাবস্ক্রাইব, শেয়ার এন্ড সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশে থাকবে। একদম করতে কিন্তু ভুলবে না, পাশে যে বেল আইকন আছে সেটাতেও হিট করে দেবে, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করলেই সবার প্রথম তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তো তোমার দিদি ভাই আস্তে আস্তে ওইগুলো খেতে থাকুক যত সময় পারে, হেরে তো গেছে, আস্তে আস্তেই খাক এবার, আর যতটা পারে খাক, জোর করে খাওয়ার দরকার নেই, কারণ জোর করে খেলে যদি কোনো অসুবিধা হয় পরে আমাকেই বলবে, আমাকেই ডাক্তারখানায় নিয়ে দৌড়াতে হবে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তাহলে আজকের মতন এইটুকুই থাক, আবার দেখা হবে তোমাদের সঙ্গে নেক্সট ব্লগে, আবার অন্য একটা নতুন দিন, নতুন ব্লগ, নতুন জার্নি তোমাদের সঙ্গে শেয়ার করব। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার এন্ড সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশে থাকবে, পাশে যে বেল আইকন আছে সেটাকে অবশ্যই হিট করে দেবে। তো আজকের মতন ভিডিওটা এইটুকুই, দেখা হবে আবার তোমাদের সঙ্গে নেক্সট ব্লগে। ততদিন তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সেফ থেকো। সবাইকে জানাই গুড নাইট, টেক কেয়ার, বাই বাই।